আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে মাছ ধরার দৃশ্য শেয়ার করব আপনাদের সাথে। অনেক সুন্দর দৃশ্য, কিন্তু অনেক কষ্ট হয় জেলেদের মাছ ধরতে। এই জায়গাটা হলো আমাদের সিলেটে বাদাঘাট সেঙ্গের খাল নামে পরিচিত। বেলজাল দিয়ে মাছ ধরতেছে জেলেরা। জানি না আপনাদের এলাকাতে কী নামে ওই জালটা পরিচিত, কিন্তু সিলেটি ভাষায় এটাকে বেলজাল বলে। জেলেরা এভাবে দিনরাত পরিশ্রম করে মাছ ধরে আসছে। এভাবেই পানিতে তারা মাছ ধরতে দিনরাত থাকতেই হয় জাল নিয়ে। মাছ ধরা নিয়ে ব্যস্ত। কেবলমাত্র বন্যাটা চলে গেল, এখনও পুরাদমে যায় নাই। পানি কিন্তু নদী ভর্তি, খাল ভর্তি, এখনও পানি রয়েছে, অনেকের বাড়িতেও পানি রয়েছে। তারপর জেলেরা কিন্তু নিজের যান বাজি রেখেই কিন্তু মাছ ধরা ছেড়ে নাই, কিন্তু মাছটাই ধরে আসতেছে। ওনাদের পেশাই এইটা। দৃশ্যটা আমাদের কাছে অনেক সুন্দর, কিন্তু ওনাদের জন্য অনেক কষ্টকর, কারণ এই মাছ থেকেই ওনাদের ইনকাম। তাহলে সবাই মিলে আমরা ভিডিওটা উপভোগ করি। নতুন যারা আসছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন আশা করি। আর এখনও যারা লাইক দেন নাই ভিডিওতে, প্লিজ লাইকটা দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। এত মাছ ধরে কিন্তু নদীর থেকে নৌকা দিয়ে বাজারঘাটে নিয়ে যায় ওনারা বিক্রি করার জন্য। এই তাজা টাটকা টাটকা মাছগুলো আসলেই অনেক সুস্বাদু হয়। আমরা বাজার থেকে যেইগুলা মাছ কিনে আনি, ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে ওরা মাছ ধরে। তাহলে চলুন আমি বিদায় নেই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্লিজ না টেনে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। থ্যাংক ইউ সো মাচ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।